স্বাগত আমার চ্যানেলে এবং ফেসবুক পেজেতে। এখানে আছে আমি বাসে উঠে বসলাম, বসে এই যে গরম গরম দুটো বেগুনি। তো আমি এখন নোনতা বেগুনি খেয়ে নিচ্ছি। তো বেগুনিগুলো ভালো ছিল, খুব সুন্দর, একটার দাম 5 টাকা। নোনতা বেগুনি। তো কার কার পছন্দ কমেন্ট করে জানিও। আমার তো খুব পছন্দ, না আমার প্রিয়, খুব ভালো লাগে নোনতা। তো অল্প অল্প লবণ তেজ ছিল বেগুনিতে, খেতে ভালো লাগছিল। সাথে ছিল ঘুগনি মুড়ি। তো বাসে উঠেই খেতে শুরু করেছি, বাসে বসলাম, উঠে দিয়ে খেতে শুরু করেছি। তো যদি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো করে দিও। আবার নতুন ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণে টাটা, বাই।